আচ্ছা, এখন হচ্ছে আপনাদের নিয়ে একটা ভয়ঙ্কর রাস্তা পার হব। এটা হচ্ছে বান্দরবন মেঘলায়ের ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটা খুব রিস্কপূর্ণ। এটা হচ্ছে 3 নম্বর ব্রিজ। খাগড়াছড়ি ঝুলন্ত ব্রিজ পার করছি, রাঙামাটি ঝুলন্ত ব্রিজ পার করছি হেঁটে। এখন এটা হচ্ছে তার মধ্যে অন্যতম একটা ঝুলন্ত ব্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন সেই গত বৃহস্পতিবার থেকে আজকে এই সময় পর্যন্ত আমার কোনো, আজকে কী বার আছে, রবিবার পর্যন্ত 1টা পর্যন্ত আমরা আমাদের ভ্রমণ চালিয়ে যাচ্ছি, ঘোরাঘুরি। প্রথমে গেছি আমরা হচ্ছে খাগড়াছড়ি থেকে রাঙামাটি থেকে আজকে হচ্ছে বান্দরবন, এবং আমাদের কোনো বিশ্রাম নেই। সো আপনারা একটু দেখেন লেকটি কত সুন্দর। কিন্তু আমি এখানে দাঁড়িয়ে ভিডিও করতেছি, জাস্ট আমার ভিতরটা ভয় লাগতেছে। কারণ হচ্ছে এখানে ব্রিজটা লাফাইতেছে খালি, ঠিক আছে? আমিও ভয় পাচ্ছি, ভয় পাবারই কথা, একা ব্রিজে। তো চলেন। আশা করি আপনারাও আসবেন মেঘলা দেখার জন্য। খুব সুন্দর স্পট, খুবই সুন্দর। আর এত বড় লেকে শুধু ব্রিজের মধ্যে একা থাকা একটা দুঃসাধ্য ব্যাপার। তো চলেন যাই, দেখি সামনে কি আছে। আপনারা দেখবেন বলে আমি ভিডিওটি মেকিং করতেছি। যাই হোক, আপনারা দেখে একটু হলো আশ্বস্ত হবেন যে আসলে বান্দরবন দেখতে কত সুন্দর। দেখেন কত টুরিস্ট এখানে ভ্রমণ করতে আসে, আপনি কল্পনা করতে পারবেন না কত টুরিস্ট।